তো বন্ধুরা, রনি বাইক রিপেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি, এটা হলো টিভিএস রাইডার বাইক। তো এই বাইকটার প্রবলেম হলো, এই তো শুনতেই পারছো ট্র্যাপিটের আওয়াজটা কিভাবে সলভ করব, মানে ট্র্যাপিট আওয়াজটা কিভাবে বন্ধ করব, সেটা এই নিয়ে আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো এই গাড়িটার ট্র্যাপিটের আওয়াজ বন্ধ করার জন্য আমাকে সবার প্রথম ট্যাঙ্কিটা খুলতে হবে। ট্যাঙ্কিটা খোলার পর তবেই আমি হেডের কভারটা খুলতে পারবো, হেডের টপ কভারটা। তো ট্যাঙ্কি খোলার জন্য প্রথমে যেই নাটগুলো খুলতে হবে, জ্যাকগুলো খুলতে হবে, যেহেতু এফআই গাড়ি। চলো কোন কোন নাট কোন কোন জ্যাক খুলতে হবে তোমাদের দেখিয়ে দিই। তো ট্যাঙ্কিটা খোলার জন্য আমি সাইডের কভারগুলো আগে খুলে নিই, এই স্ক্রুগুলোও খুলে নিই। খোলার পর তোমাদের দেখাচ্ছি, এটা এফআই গাড়ি। তো এফআইয়ের যে ফুয়েল ইঞ্জেক্টরে যে পাইপটা গেছে, সেই পাইপটা ট্যাঙ্কির এফআই পাম্পের সাথে কানেক্ট করা আছে। তো সেই পাইপটা তো একটা খোলার সিস্টেম আছে, সিস্টেমটা আমি তোমাদের দেখাচ্ছি। ওই পাইপটার মধ্যে একটা লক করা থাকে, লকটা প্রেস করে মানে পুশ করে তবেই খুলতে হয়, নয়তো টানাটানি করলে ওটা ভেঙে যাবে, যেহেতু ফাইবারের জিনিস। তো লকটাকে প্রেস করে ধরে নিচের দিকে টানলে খুলে যাবে। তারপর তো এখানটায় 2-3টে জ্যাক আছে, জ্যাকগুলো খোলা হবে। এই ট্যাঙ্কির ভেতরে পাম্পের পাইপটা আমি টেনে খুলে নিলাম, এইবারে জ্যাকগুলো খুলে নেব, দিয়ে তারপর আমি ট্যাঙ্কিটা বার করার পরে হেডের কভারটা খুলছি। চলো দেখতে থাকো। তো ইগনিশন কয়েলটা খুলে দিই, নয়তো আমি ওই ওপরের হেডের কভারটা খুলতে পারবো না, কভারটা খুলতে আমার অসুবিধা হবে। তো ইগনিশন কয়েলটা খুলে সাইড করে দিই, তারপর হেডের টপ কভারটা খুলব। এই যে হেডের টপ কভারটা 4টে 8 নম্বর বোল্ট দিয়ে টাইট করা আছে। 8 নম্বর নাটগুলো খুলে নিই, দিয়ে হেডের কভারটা তুলি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে ট্র্যাপিট কতটা লুজ আছে। তো এই যে হেডের টপ কভারটা খুলে নিয়েছি। টপ কভারটা খোলার পর ফার্স্ট কাজ হলো ম্যাগনেটটাকে টপ করা, মানে পিস্টনটাকে টপ করা ম্যাগনেটটা দেখে। তো পিস্টনটাকে আগে টপ করে নিই, তারপরে ট্র্যাপিটগুলো দেখব। তো টাইমিং স্পকেটটাকে আমি নোজ প্লাস দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, দিয়ে টাইমিং করছি। টাইমিং করার পরে তবে ট্র্যাপিটগুলো অ্যাডজাস্ট করব। এই দেখো আমি স্পকেটটা টাইমিং করলাম, এইবারে দেখো ম্যাগনেটটাও টাইমিংয়ে চলে এসছে, মানে ম্যাগনেটের টপ যেটা পিস্টন যেখানে টপ থাকে সেখানে চলে এসছে। তো তোমাদের স্পকেটটা দেখাই, স্পকেটের টাইমিংটা দেখালে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে এটা হলো স্পকেটের পয়েন্ট, টাইমিং পয়েন্ট। এই পয়েন্টটা আর হেডের ওই সাদা দাগটা, এই দুটোতে টাইমিং হয়, টপ পিস্টন টপ। তো এই দেখো লকার কতটা লুজ আছে, লকারগুলো টাইট করতে হবে। তো গাড়ি স্টার্ট করলে যে আওয়াজ হচ্ছিল কিটকিট কিটকিট করে,
তো সেই আওয়াজের কারণটাই হলো এই ট্র্যাপিটটা লুজ ছিল বলে, ট্র্যাপিট লকারগুলো লুজ ছিল বলেই এই ট্যাক ট্যাক করে আওয়াজটা হচ্ছিল। তো এটা টাইট করার পরে গাড়িটা পুরো ফিটিং করার পরে তোমাদের স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ পুরো বন্ধ হয়ে গেছে। তো চলো লকারগুলো এবারে অ্যাডজাস্ট করে নেওয়া যাক। লকার অ্যাডজাস্টের সিস্টেম হলো সবসময় সাইড প্লে থাকবে, মিডিল প্লে কখনো থাকবে না। মিডিল প্লে থাকবে একদম হালকা, যাতে কভারটা পরালে সে সাউন্ডটা বাইরে না আসে। তো সাইড প্লে রেখেই আমি ট্র্যাপিটটা অ্যাডজাস্ট করে নিই। হয়ে গেছে তো মিটার মিটার বলছে কি উঠছে না। তো এই আমার দু সাইডের ট্র্যাপিটই অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এইবারে আমি ট্র্যাপিট কভারটা পরাবো। পরানোর পর গাড়িটা পুরো ফিটিং করার পরে তোমাদের স্টার্ট করে দেখাবো যে ট্র্যাপিটের যে আওয়াজটা ছিল কিটকিট করে আওয়াজটা, সেই আওয়াজটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো আমার হেডের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ট্যাঙ্কিটাকে বসিয়ে নেওয়ার পরে তারপরে স্টার্ট করে দেখাচ্ছি তোমাদের সাউন্ডটা। পুরো নূতন গাড়িতে যেরকম সাউন্ড থাকে পুরো সেই রকম সাউন্ডই আসবে। তবে একটা জিনিস,
সেটা হলো ট্র্যাপিট অ্যাডজাস্টটা, লকার অ্যাডজাস্টটা একদম পারফেক্ট করতে হবে, নয়তো কিটকিট আওয়াজটা হালকা হলেও থাকবে। তো চলো, এই ট্যাঙ্কি জোড়া হয়ে বসিয়ে দিয়েছি। এইবারে আমি ফুয়েল পাম্পের ফুয়েল পাম্পের যে পাইপটা রয়েছে সবগুলো লাগিয়ে নিই, তবে তোমাদের গাড়ি স্টার্ট করে সাউন্ডটা শোনাচ্ছি। তো এই যে আমার গাড়ির ট্যাঙ্কি পুরো ফিটিং হয়ে গেছে। চলো এবারে স্টার্ট করি, স্টার্ট করে তোমাদের সাউন্ডটা শোনাই। তো এই যে সাউন্ডটা শুনতেই পারলে, কোনো রকম বাজে সাউন্ড নেই, একদম ট্র্যাপিট পারফেক্ট অ্যাডজাস্ট হয়েছে, ওর জন্য সাউন্ডটাও পুরো পারফেক্ট এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি আগামী দিন তোমাদের জন্য আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসার জন্য। তো টাটা।